ওয়েলকাম টু অনুশীলন। দেখো আমরা আর.এস. আগরওয়ালের অঙ্ক বইটার সলিউশন করছিলাম। তো আমরা যে চ্যাপ্টারটা শুরু করেছি সেটা হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক। টাইম অ্যান্ড ওয়ার্কের টোটাল 25টা কোশ্চেন সলভ করা হয়েছিল দুটো ক্লাসে। আজকে হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্কের ক্লাস নাম্বার 3। আর ওভারঅল আর.এস. আগরওয়ালের যে বইটা সলিউশন করছিলাম সেটার হচ্ছে আজকে ক্লাস নাম্বার হচ্ছে 30। তো ক্লাস শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও বলছি যে যারা নতুন তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর তোমরা এই শেয়ারটা করছো না, আমার টার্গেট রয়েছে এই কালী পুজোর ভেতরে যাতে অনকে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? আর এই ক্লাসগুলোর পিডিএফ এই অনুশীলন অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে দেওয়া হচ্ছে। আর তোমাদের এই অনুশীলন অফিসিয়াল নামেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অ্যাকাউন্ট রয়েছে, এখানেও তোমরা অ্যাড হয়ে যেতে পারো, ঠিক আছে? তাহলে চলো ক্লাস শুরু করা যাক। দেখো আজকের প্রথম কোশ্চেন কি বলছে। আজকের প্রথম কোশ্চেনটা রয়েছে পি, কিউ এবং আর একসঙ্গে 4 ঘন্টায় 216টি পৃষ্ঠা টাইপ করতে পারে, ঠিক? আচ্ছা, তারপর কি বলছে, 1 ঘন্টায় আর কিউ এর থেকে যত বেশি টাইপ করতে পারে, কিউ পি এর থেকে তত বেশি টাইপ করতে পারে। দেখো এই জায়গাটা একটু পড়ো। 1 ঘন্টায় আর কিউ এর থেকে যত বেশি টাইপ করতে পারে, কিউ পি এর থেকে তত বেশি টাইপ করতে পারে। অর্থাৎ কি বলছে যে 1 ঘন্টায় আর কি করছে, কিউ এর থেকে কিছুটা বেশি টাইপ করছে। এই যে এদের যে ডিফারেন্সটা সেটা কার সমান? এদের ডিফারেন্সটা হচ্ছে কিউ মাইনাস পি এর সমান। মানে পি থেকে কিউ যতটা বেশি তোমার পৃষ্ঠা টাইপ করবে, কিউ এর থেকে আর ততটা বেশি পৃষ্ঠা টাইপ করবে, ঠিক আছে? তারপর কি বলছে, 7 ঘন্টায় পি যত পৃষ্ঠা টাইপ করে আর 5 ঘন্টায় তত পৃষ্ঠা টাইপ করে। আচ্ছা দেখো, এইখানে এই ধরনের কোশ্চেন থাকলে না আমাদের সব থেকে বেটার হবে হচ্ছে অপশন টেস্ট করতে। কারণ এইখানে কি আছে দেখো, পি কিউ আর, 3 জনের কথা বলা হয়েছে, পি কিউ আর, তাই তো? তো এই 3 জনা কতগুলো করে প্রতি ঘন্টায় কতগুলো করে পৃষ্ঠা টাইপ করবে, দেখো এদের ডিফারেন্স দেখো। আর কিউ এর ডিফারেন্স আর পি আর কিউ এর ডিফারেন্স সর্বদা কি হবে, সমান হবে, ঠিক আছে? তো তাহলে দেখো এই যে ধরো এটাকে আমরা পি ধরলাম, এটা কিউ, এটা আর, ঠিক তেমন ভাবে প্রত্যেকটাই পি কিউ আর, এদের ডিফারেন্স গুলো দেখো সেম হচ্ছে কিনা। দেখো 17 আর 14 এদের মধ্যে ডিফারেন্স কত, 3। আর 17 আর 20-র মধ্যে ডিফারেন্স 3, তাহলে এই অপশনটা হতে পারে। সেকেন্ড দেখো, 17 আর 15-র ডিফারেন্স কত, 2। আর 17 আর 22-এর ডিফারেন্স কত, 5। মানে এই ভ্যালুটা কত দাঁড়াচ্ছে, 5, এই ভ্যালুটা 3 দাঁড়াচ্ছে। তার মানে এটা আমাদের অ্যান্সার হওয়া পসিবল না। তারপরটা দেখো, 17 আর 18-র মধ্যে ডিফারেন্স 3, 18 আর 21-এর মধ্যে ডিফারেন্স 3, তাহলে এটা হওয়াও পসিবল। এটা দেখো 17 আর 18-র মধ্যে ডিফারেন্স কত, 2, আর 18 আর 22-এর মধ্যে ডিফারেন্স কত, 4। মানে এই অপশনটাও হবে না, কারণ এই অপশন মানে এই অ্যান্সারটা করতে গেলে আমাদের এই কন্ডিশনটা কি করতে হবে, স্যাটিসফাই করতে হবে, ঠিক? আচ্ছা, তাহলে দুটো অপশন দেখো আমাদের এই কন্ডিশনটাকে স্যাটিসফাই করছে। তারপরে দেখো আরেকটা টার্ম কি দেওয়া রয়েছে এখানে, যে পি 7 ঘন্টায় যত পৃষ্ঠা টাইপ করে আর 5 ঘন্টায় ঠিক ততগুলো পৃষ্ঠা টাইপ করে। মানে পি 7 ঘন্টায়, তাহলে পির ভ্যালুটা যদি এখানে আমি 14 ধরি, তাহলে 14 ইন্টু 7 কত, দেখো 14 ইন্টু 7। আর এটা কি বলছে এখানে, পি আর আর, তাই তো? পি কিউ আর, আর 5 ঘন্টায় ঠিক ততগুলো টাইপ করবে। তাহলে 14 গুণ 5, দেখো এটা সেম হচ্ছে কিনা। দেখো এদের ভ্যালু সেম নয়, তাই তো? কারণ এই দুটো আমাদের সেম হওয়া কথা। দেখো এখানে সেম হচ্ছে না, 5 14 70, আর এখানে 70 আর 28 98, তার মানে এই কন্ডিশনটা ঠিক না। তাহলে এটাও আমাদের কি হবে না, অ্যান্সার হবে না। তার মানে বাকি পড়ে রইলে অপশন সি, এটাই কারেক্ট হবে। তবু একটু চেক করে দেখো অপশনটি সি মানে সিটা স্যাটিসফাই করছে কিনা। দেখো 15কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, দেখো 15কে 7 দিয়ে গুণ করলে 105, আর 21কে 5 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 105। তাহলে এটা স্যাটিসফাই করছে, কারণ এখানে বলছে 7 ঘন্টায় পি যত টাইপ করবে, 5 ঘন্টায় আর ততটাই টাইপ করবে। তাহলে অপশন সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো এই কোশ্চেনটা তোমরা লিখে করতে পারতে,
মানে নর্মাল প্রসেসে, বাট সেটার থেকে আমার মনে হয় এই ধরনের কোশ্চেন যদি থাকে অপশন টেস্ট করাটা এই কোশ্চেনের ক্ষেত্রে বেটার হবে। ঠিক আছে, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে এটা এইভাবে করলে তোমাদের বেটার হচ্ছে, আর নাহলে কমেন্টে আমাকে বলবে, আমি ডিটেলসে এটা করে দেবো। ঠিক আছে, নেক্সট ক্লাসে। তারপরে কোশ্চেন দেখো কি বলছে। তারপরে কোশ্চেন বলছে যে রোনাল্ড এবং ইলান একসাথে একটি কাজে নিযুক্ত। রোনাল্ড কম্পিউটারে 6 ঘন্টায় 32 পৃষ্ঠা টাইপ করতে পারে। রোনাল্ড 6 ঘন্টায় 32টা পৃষ্ঠা টাইপ করছে, 6 ঘন্টায় 32টা, এটা রোনাল্ডের। হ্যাঁ, আর কি বলছে, আর ইলান কি করছে, 5 ঘন্টায় 40টা পৃষ্ঠা টাইপ করছে। ঠিক, তারা পৃথক কম্পিউটারে একসাথে কাজ করলে 110 পৃষ্ঠা টাইপ করতে কত সময় লাগবে? দেখো আমাদের কি বলছে, দেখো এই পৃষ্ঠার সংখ্যা না আলাদা আলাদা রয়েছে, 40 রয়েছে, এক জায়গায় 32 রয়েছে, আর আমাদের অ্যান্সার বের করতে কি বলেছে, 10 পৃষ্ঠার 110 পৃষ্ঠা, তাই তো, যে তারা দুজনা 110 পৃষ্ঠা টাইপ করতে কত সময় লাগবে। তাহলে এইগুলোকে 40 আর 32কে এটা 110-এ কনভার্ট করে দিন। দেখো যে 5টা পৃষ্ঠা মানে 5 ঘন্টায় কত টাইপ করছে, তোমার 40টা পেজ টাইপ করছে, তাহলে 110 পেজ টাইপ করতে কত লাগবে? তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো 5 গুণ 110 বাই কত, 40, এটাই হবে। আর এটাও ঠিক ঠিক একভাবে একই রকম ভাবে তোমরা করে নিতে পারবে, 6 গুণ 111 বাই 32, এটা আমি একবার মানে বললাম, তোমরা এখান থেকে ডিরেক্টলি করবে, করেই দিচ্ছি আমি। দেখো 110 বাই কত হবে, 32। তাহলে এটাকে ক্যান্সেল আউট করে একটু ছোট করে নাও, দেখো 0 0 ক্যান্সেল আউট করে নিলাম। আর এইখানে দেখো যদি আমরা 2 দিয়ে কাটি, নিচে কত আসবে, 16। আবার এটাকেও যদি 2 দিয়ে কাটি, তাহলে আমাদের কত আসবে, 8। তাহলে এটাকে 2 দিয়ে কাটলাম 3, এটাকে 2 দিয়ে কাটলে কত হচ্ছে, 55, 55। ঠিক আছে, তাহলে দেখো আমরা একটা কি পেয়ে গেলাম, রোনাল্ড কত টাইপ করছে, আচ্ছা এর সময়টা কত বেরিয়ে গেছে, কত সময় টাইপ করছে, 110 পেজ। টাইপ করছে হচ্ছে 55/4 ঘন্টায় 110 পেজ টাইপ করছে। আর ইলনা কি করছে, করছে তোমার 3 গুণ 55/8, এই ঘন্টায় 110 পেজ টাইপ করছে। আমি এইভাবেই রাখলাম, আমাদের এলসিএম করতে সুবিধা হবে। তাহলে এদের এলসিএমটা কি হয়, দেখো এলসিএম এর ক্ষেত্রে কি হয়, উপরের গুলোর এলসিএম আর তোমার হরগুলোর কি হয়ে যায়, এইচসিএফ। তাহলে এলসিএম কত হবে, 3 × 55 বাই কত হয়ে যাবে আমাদের, এইচসিএফ হয়ে যাবে 4, তাই তো। তাহলে আমাকে কি করতে হবে, এই টোটালটাকে ভাগ করতে হবে কোনটা দিয়ে, এইটা দিয়ে। তাহলে টোটালটাকে যদি এইটা দিয়ে ভাগ করি, এখানে আমাদের এফিসিয়েন্সি কত আসবে, আর এর এফিসিয়েন্সি, রোনাল্ডের এফিসিয়েন্সি আসবে 3, আর এই ক্ষেত্রে আমাদের এফিসিয়েন্সি কত আসবে, দেখো এই ক্ষেত্রে আমাদের এফিসিয়েন্সি চলে আসবে হচ্ছে 2, এফিসিয়েন্সি চলে আসছে আমাদের 2, তাই তো। আচ্ছা তোমাদের যদি কারো বুঝতে অসুবিধা হয় কি করে ক্যালকুলেশন হলো, এখানে কাটা মানে ভাগ করে দেখতে পারবে, মানে এইটা ভাগ এইটা হবে, তাহলে 8টা উপরে চলে আসবে, আর এই 3 গুণ 55 নিচে চলে আসবে, 3 গুণ 55, 3 গুণ 55 ক্যান্সেল আউট হয়ে যাবে, আর এই 8টা যেহেতু উপরে, 4 দুগুণ 8। ঠিক আছে, আচ্ছা তাহলে এদের দুজনের কত সময় লাগবে, এদের দুজনের এফিসিয়েন্সি কত হচ্ছে, 3 আর 2 5। তাহলে এটাকে আমরা কি করব, 5 দিয়ে কি করব, ভাগ করব। তাহলে 3 × 55/4, এটাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, দেখো উপরে 1 নিচে 5 চলে আসবে, × 5 করে দিলাম। তাহলে এখানে কত হচ্ছে, দেখো 5 11 55, তার মানে 33/4। তাহলে কত হচ্ছে, এটাকে ভাগ করলে হচ্ছে 4 8 32, 1/4। তাহলে তারা দুজনা যদি একসঙ্গে কাজটা করে, তাহলে 110 পেজ টাইপ করতে কত ঘন্টা সময় লাগবে, 8 পূর্ণ 1/4 ঘন্টা। আচ্ছা এখানে ঘন্টার মিনিটে আছে, আচ্ছা এই 8 ঘন্টা আর 1/4 ঘন্টা, এটাকে মিনিটে কনভার্ট করলে কি হবে, 60 দিয়ে গুণ করব, তাহলে কত হয়ে যাচ্ছে, দেখো তোমার 4 15 60, তার মানে কি হয়ে যাচ্ছে, 8 ঘন্টা 15 মিনিট। কোন অপশনটাতে আছে, দেখো অপশন সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেনটা দেখো কি বলছে, তারপরে কোশ্চেনটা বলছে এক বস্ত্র উৎপাদক কোম্পানির পিটি টাকু রয়েছে। আচ্ছা টাকু বলতে মেশিন টেশিন হতে পারে, টাকু রয়েছে যেগুলি
প্রতি 8 মিনিটে কি করছে, 8 মিনিটে গড়ে কিউ মিটার কাপড় তৈরি করছে, অ্যাভারেজের কথা বলছে, তাই তো? অ্যাভারেজে পি টাকু বলতে মেশিন ধরে নাও, মেশিন, ঠিক আছে, মানে পিটি মেশিন, মানে 8 মিনিট গড়ে, মানে 8 মিনিটে গড়ে কি করছে, কিউটি কাপড় তৈরি করছে। তার মানে আমরা গড় থেকে যদি ফিগারে নিয়ে চলে আসি তাহলে কত হয়ে যাবে দেখো, 8 মিনিটে পি ইন্টু কিউ কাপড় তৈরি করছে, তাই তো? 8 মিনিটে পি কিউ কাপড় তৈরি করছে, ঠিক আছে। আচ্ছা, এই পি কিউ কাপড়টা তৈরি করছে কত মিনিটে, 8 মিনিটে করছে। আচ্ছা, এইখানে কি বলেছে, তাহলে কত ঘন্টায় 20,000 মিটার কাপড় তৈরি করবে? পি কিউ মিটার কাপড় তৈরি করতে কত সময় লাগছে, 8 মিটার। তাহলে এইখানে আমাদের 20,000 মিটার কাপড় তৈরি করতে কত সময় লাগবে? তাহলে আর ইন্টু 20,000 বাই কত, পি কিউ, এত মিনিট সময় লাগবে, মিনিট। তাহলে কোনটা অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো, 2000 আর, আচ্ছা আচ্ছা, এখানে দেখো একটা লুপ হোল আছে, লুপ হোলটা কি, এই জায়গাটা একটু মাথায় রাখবে, ঠিক আছে। এখানে দেখো কত ঘন্টায় বলেছে, ঠিক আছে, এক্ষুনি ভুল অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে, এখানে ঘন্টা বলেছে আর এখানে তো মিনিট রয়েছে, তাহলে এটাকে আমাকে ঘন্টায় কি করতে হবে, কনভার্ট করতে হবে। ঘন্টায় কনভার্ট করতে হলে কি করতে হবে, এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে অ্যাকচুয়াল আমরা কত পেয়ে যাব, 20,000 আর বাই 60 পি কিউ। তাহলে আমাদের অ্যান্সার কোনটা আসছে, অ্যান্সার আসছে অপশন ডি, এত ঘন্টায়। তারপরে কোশ্চেনটা দেখো, এ এবং বি দুই শ্রমিক একটি কাজে নিযুক্ত, এ এবং বি, তাই তো, এ প্লাস বি। এবার কি বলেছে, এ একা কাজ করলে তার থেকে, কি বলছে এখানে, এ একা করলে তার থেকে ঘন্টা বেশি সময় নেয় এবং বি একা করলে 4/2 ঘন্টা বেশি। আচ্ছা, এ একা করলে তার থেকে, এ একা করলে, আচ্ছা দেখো এইখানে কোশ্চেনে না কিছু মিসিং আছে, কোশ্চেনে মিসিং বলতে তার থেকে, এ একা করলে তার থেকে বলতে এরা এই দুজন মিলে যে সময় কাজ করছে তার থেকে হবে, ঠিক আছে। তাহলে এই আর এস আগরওয়ালের প্রবলেমই হচ্ছে এইটা, মানে 4-5টা কোশ্চেন পরে একটা কোশ্চেনে কোথাও না কোথাও প্রবলেম রয়েছে। ধরো এটা আমি ধরে নিলাম এ আর বি একসঙ্গে যদি কাজ করে, আমি ধরলাম এক্স মিনিটে কাজ করছে বা এক্স ঘন্টায় কাজ করছে, তাহলে এ যদি একা কাজ করে, তাহলে এ একা কাজ করে তার থেকে ঘন্টা বেশি সময় নেয়, ঠিক আছে। আচ্ছা, এখানে কোশ্চেন কত ঘন্টা বেশি সময় নেয়, এই জায়গাটায় প্রবলেম আছে এই কোশ্চেনে, ঠিক আছে। কত জায়গা, এই জায়গাটায় কত ঘন্টা, ঠিক আছে, এই জায়গাটায় কোশ্চেনে বড় সড়ো একটা প্রবলেম রয়েছে। ঘন্টা না দিলে তুমি অ্যান্সার বের করবে কি করে, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটা কোথাও না কোথাও মিস্টেক রয়েছে, এই জায়গাটায় কিছু একটা ঘন্টা হবে, বেশি সময় নেয়। তাহলে আচ্ছা, যদি কারো কাছে ইংলিশ ভার্সনের বই থেকে থাকে তাহলে এই কোশ্চেনটা আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিও যে এইখানে কত আছে। দেখো আমি একটা জিনিস দেখেছি, কার কাছে, আমি একটা বন্ধুর কাছে দেখেছিলাম ইংলিশ ভার্সনের একটা বই, সেখানে দেখলাম এগুলো মানে ভুল ভ্রান্তি কম আছে, ঠিক আছে। এই বাংলা ভার্সনে এই টাইপিং মিস্টেক প্রচুর রয়ে গেছে। আচ্ছা, এই কোশ্চেনটা তাহলে পরে দেখছি, যদি কারো ইংলিশ ভার্সনের বই থাকে এই কোশ্চেনটা আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে দিও, আমি কমপ্লিট করিয়ে দেবো। তারপরে কোশ্চেনটা দেখো, তারপরে কোশ্চেনটা বলছে অ্যানি, ববি এবং ক্রিস তিন বন্ধু একসাথে একটি কাজ করে, তারা একসাথে কাজ করলে যত সময় লাগে সেটা অ্যানির কাজ একা করার সময় থেকে 6 ঘন্টা কম, ববের একা কাজ করার সময় থেকে 1 ঘন্টা কম এবং ক্রিসের একা কাজ করার সময় থেকে অর্ধেক। আচ্ছা দেখো, এখানে তিন বন্ধু কাজ করছে, এ বি সি, তিন বন্ধু কাজ করছে, তাই তো। আচ্ছা, তিন বন্ধু কাজ করছে, যে সময়টা লাগছে সেটা কি বলছে, কাজ করে, তারা একসাথে কাজ করলে যে সময়টা লাগে, অ্যানি একা কাজ করার সময় থেকে 6 ঘন্টা কম লাগে। আচ্ছা,
অ্যানি, এরা ধরলাম আমরা এক্স ঘন্টায় কাজটা করছে, তাহলে অ্যানির থেকে 6 ঘন্টা কম সময় লাগে যদি একসঙ্গে কাজ করে, তাহলে এক্স প্লাস সিক্স, তাহলে অ্যানির x+6 ঘন্টা সময় লাগছে। বব একা কাজ করার সময় থেকে 1 ঘন্টা কম লাগে, তাহলে ববের কত সময় লাগছে? ববের সময় লাগছে হচ্ছে x+1 ঘন্টা। আবার কি বলেছে? ক্রিসের একা কাজ করার সময় থেকে অর্ধেক, ক্রিসের একা কাজ করার সময় থেকে কি লাগে? অর্ধেক সময় লাগে এইখানে। তাহলে ক্রিসের একা কাজ করার সময় এর অর্ধেক, মানে এর দ্বিগুণ সময় লাগছে, তাই তো? দ্বিগুণ সময় লাগলেই তো এটা এর অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে এদের এলসিএমটা কত চলে আসছে দেখো, এদের এলসিএম 2x ইন্টু কত আসছে? x+6 ইন্টু x+1, তাই তো? তাহলে এর এফিসিয়েন্সি কত আসছে দেখো, এর এফিসিয়েন্সি এখান থেকে x শুধু ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, এর এফিসিয়েন্সি আসছে 2 ইন্টু x+6 ইন্টু x+1। আচ্ছা, এর এফিসিয়েন্সি কত আসছে? এর এফিসিয়েন্সি আসছে হচ্ছে 2x ইন্টু x+1। বির এফিসিয়েন্সি কত আসছে? 2x ইন্টু x+6। আর সির এফিসিয়েন্সি কত আসছে? x+6 ইন্টু x+1। এটা তাহলে দেখো এই তিনটের এদের এফিসিয়েন্সির যোগফল এটা আসবে, তাহলে আমরা এই তিনটের যোগফল ইজিক্যাল টু এটা লিখতে পারি। তাহলে করো 2x ইন্টু x+1 প্লাস 2x ইন্টু x+6 ইন্টু, আচ্ছা, প্লাস x+6 ইন্টু x+1, এটাই ইজিক্যাল টু কত হয়ে যাবে? এই টোটালটা, টোটালটা তো দেওয়াই আছে এখানে। তাহলে এটা কত হচ্ছে? 2 ইন্টু x+6 ইন্টু x+1। তাহলে এটা শর্ট আউট করলেই বেরিয়ে আসবে। তাহলে এটা কত হয়ে যাবে দেখো, 2x² প্লাস 2x প্লাস 2x² প্লাস 12x প্লাস এটা কত হয়ে যাচ্ছে দেখো, x² প্লাস 7x প্লাস 6 ইজিক্যাল টু, এটা কত হয়ে যাচ্ছে দেখো, এটা x গুণ করলে x² মানে 2x², এটা প্লাস 7 দুগুণ 14x প্লাস কত হয়ে যাচ্ছে 6 দুগুণ 12, ঠিক। আচ্ছা, এবার দেখো এইখান থেকে 2x² একটা ক্যান্সেল করে দিলাম। আচ্ছা, এবার দেখো তাহলে সবগুলোকে এক সাইডে নিয়ে চলে আসি। দেখো 2x² আর এখানে x², তার মানে কত হচ্ছে 3x²। এইখানে দেখো তোমার 2x আর এইখানে হচ্ছে 12x মানে 14x, 14x মানে এই 14x আর এই পাশে 14x ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে এইখানে কত পড়ে থাকছে? প্লাস 7x। আচ্ছা, এইখানে 6 আর এইটা এই পাশে চলে আসলে -12 মানে -6 ইজিক্যাল টু কত হচ্ছে? 0 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা যদি 9 - 2 তে আমরা ভাঙতে পারবো, তাই তো? দেখো এটা তোমরা ক্যালকুলেট করবে, আমি ডিরেক্টলি করে দিচ্ছি, ঠিক আছে। কোয়াড্রেটিক ইকুয়েশন যখন করাবো তখন আমি এইভাবে কি করে করতে হয় আমি টোটালি শিখিয়ে দেবো, কারণ এখন শেখাতে গেলে একটু সময় লেগে যাবে, যে সময়টা নেই, অনেকটা বেশ মোটামুটি 25-30 মিনিট সময় লাগবে এই মেথডটা শেখাতে। আমি জাস্ট এই মেথডটা এখানে বলে দিচ্ছি, তোমরা নর্মালি বের করে নেবে, ঠিক আছে। তাহলে এখানে x এর ভ্যালু কত হয়ে যাচ্ছে? x এর ভ্যালু হয়ে যাচ্ছে -9/2, অথবা আরেকটা কি হচ্ছে, আরেকটা হচ্ছে 2/3। তাহলে দেখো 9/2, সরি 9/2 বলছি, 9/3, 3 দিয়ে গুণ করা হয়েছিল এটাকে। তাহলে দেখো x এর ভ্যালু মাইনাস আসা পসিবল না, তার মানে এইটা পসিবল না। তাহলে x এর ভ্যালু কত আসছে? x এর ভ্যালু আসছে হচ্ছে 2/3, x এর ভ্যালু 2/3 আসছে। এবার দেখো এখানে কি বলছে, এখানে বলছে একসাথে কাজ করলে তাদের কত সময় কাজ শেষ করবে। তাহলে x এর ভ্যালু হচ্ছে কত? 2/3, তাহলে একসাথে কাজ করলে তারা 2/3 ঘন্টায় কাজটি সম্পূর্ণ করবে।
আচ্ছা অ্যান্সার রয়েছে কিসে? অ্যান্সার রয়েছে মিনিটে। তার মানে এটাকে যদি আমরা 60 দিয়ে গুণ করে দিই তাহলে কত হয়ে যাচ্ছে? 20। তার মানে তারা 40 মিনিটে কাজটি কমপ্লিট করবে। 40 মিনিট, ঠিক আছে। কি হলো, পেন কাজ করছে না কেন? 40 মিনিটে কাজ করবে, ঠিক। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অ্যান্সার হচ্ছে অপশন সি, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখো কি বলছে। তারপরে কোশ্চেনটা বলছে কোনো একটি কাজ করতে বি এর এ এবং সি এর মিলিত সময়ে 3 গুণ সময় লাগে। দেখো বি এর কত সময় লাগে? বি এর সময় লাগে এ প্লাস সি এর যা সময় লাগে 3 গুণ সময় লাগে। ধরো এর যদি এ প্লাস সি যদি সময় লাগে 1 ঘন্টা, তাহলে বির সময় লাগছে কত? 3 ঘন্টা, ঠিক। আচ্ছা আবার কি বলছে? আবার বলছে যে সি এর এ প্লাস বি এর মিলিত সময় দ্বিগুণ লাগে। সি এর এ প্লাস বি এর মিলিত সময়ের দ্বিগুণ, মানে এটার যদি 1 ঘন্টা লাগে এর কত সময় লাগবে? এর 2 ঘন্টা লাগবে। তারপর কি বলছে দেখো, যদি এ প্লাস বি প্লাস সি একসাথে কাজটি 10 দিনে সম্পূর্ণ করে, তাহলে এ একা কাজটি কত দিনে সম্পূর্ণ করবে? দেখো এখানে এ প্লাস বি প্লাস সি একসাথে কত দিনে কাজ করছে? এ প্লাস বি প্লাস সি একসাথে করছে হচ্ছে 10 দিনে, তাই তো। একসাথে 10 দিনে কাজটি কমপ্লিট করছে। আচ্ছা এবার একটা জিনিস এখান থেকে একটু লক্ষ্য করো, দেখো এ প্লাস সি একদিনে যে কাজটা করছে, তাই তো, একদিনে যে কাজটা করছে, বি সেই কাজটা করতে তার 3 দিন বেশি মানে তোমার 3 গুণ সময় লাগছে। আচ্ছা এর সঙ্গে যদি আমি বিটাকে অ্যাড করে দিই, তাহলে এ প্লাস বি প্লাস সি একদিনে যেই কাজটা করবে, এই বি একা অ্যাড হয়ে গেছে, তাই তো। বি যেইটা আমি মনে করে নিলাম যে এ কাজ করছিল হচ্ছে, সাপোজ ধরে নিলাম এ কাজ করছিল হচ্ছে দুটো, সি কাজ করছিল একটা, তাই তো, অ্যাজুম করে নিলাম। আর নাহলে ধরো এ কাজ করছিল 3টে, বি কাজ করছিল ধরো 2টো, সি কাজ করছিল একটা, তাই তো, আমি এটা অ্যাজুম করে নিলাম। তাহলে দেখো এইখানে আমি বি অ্যাড করে দিয়েছি। এই কাজটা এই কাজটা তোমার যদি একদিনে করে, তাহলে বি এই কাজটা কত দিনে করবে? দেখো বির এই এর সঙ্গে বিটা অ্যাড হয়ে গেছে, মানে আর একটা দিন এক্সট্রা লাগবে, তাই তো। এখানে বি অ্যাড করে দিয়েছি, মানে এই যে বি এইখানেও যা কাজ করছে এখানেও তো তাই করবে, বির এফিসিয়েন্সি তো সেম। তাহলে এর সঙ্গে যদি আমি বি অ্যাড করে দিই, এর সঙ্গে কি করব? বি সেই কাজটা আরো একদিন এক্সট্রা লাগবে, তার মানে 3 এর সঙ্গে 1 যোগ করে দিলাম। ঠিক সিমিলার ভাবে এর সঙ্গে যদি সি যোগ করে দিই, তাহলে এর সঙ্গেও কি 1 এক্সট্রা যোগ করে দেবো। তাহলে দেখো এ প্লাস বি প্লাস সি একদিনে যেই কাজটা করে, বি সেই কাজটা করতে কদিন সময় লাগছে? 4 দিন সময় লাগছে। ঠিক সিমিলার ভাবে এ প্লাস বি প্লাস সি যদি একটি কাজ 10 দিনে করে, সি সেই কাজটি করতে কতদিন সময় লাগবে? 3 দিন সময় লাগবে। তাহলে দেখো এ প্লাস বি প্লাস সি এখানে 1 রেশিওর পরিবর্তে কত দেওয়া আছে? 10 দিন, মানে 1 সমান সমান কাকে রিপ্রেজেন্ট করছে? 10 কে। তাহলে সি সমান সমান কতকে রিপ্রেজেন্ট করবে? 30 কে। আর এ বি সমান সমান কতকে রিপ্রেজেন্ট করবে? 40 কে রিপ্রেজেন্ট করবে, তাই তো। এই তো মানে ফান্ডামেন্টাল কনসেপ্টটা বলা আছে। তাহলে দেখো এইখান থেকে এ প্লাস বি প্লাস সির আমরা কি করতে পারি? এফিসিয়েন্সিটা বের করে নিতে পারি। দেখো তাহলে এফিসিয়েন্সি করতে গেলে এখানে কি করতে হবে? এদের এলসিএম নিতে হবে। দেখো 40, 30 আর 10, এদের এলসিএম কত হয়ে যাবে? 120। তাহলে বির এফিসিয়েন্সি কত হয়ে যাচ্ছে? দেখো 3। সির এফিসিয়েন্সি কত হয়ে যাচ্ছে? 4। আর এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি কত হয়ে যাচ্ছে? দেখো 12। তাহলে দেখো সি এখানে দেখো সির পেয়েছি 4, বির পেয়েছি 3, তাহলে আর এ প্লাস বি প্লাস সির পেয়েছি কত? 12। তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত দাঁড়িয়ে যাচ্ছে? দেখো এর এফিসিয়েন্সি দাঁড়িয়ে যাচ্ছে হচ্ছে এখানে তোমার 12 থেকে 4 আর 3 7 বিয়োগ করো, তাহলে এর এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি আমরা 5। তাহলে এর কতদিন সময় লাগবে? এর সময় লাগবে 120/5, তার মানে এর সময় লাগছে হচ্ছে 24 দিন। তাহলে এর সময় কতদিন লাগছে? 24 দিন।
ঠিক আছে, দেখো আমি আরেকবার বলছি এই কোশ্চেনটা, ঠিক আছে, কারণ এটা সত্যি একটা ভালো কোশ্চেন দেখলাম অনেক সময় পর। দেখো এই কোশ্চেনটাকে যদি আরেকবার রিপিট করি আমি, তাহলে এখানে দেখো যে বি এ প্লাস সি এর 3 গুণ সময়ে কাজ করে। ধরো এ প্লাস সি একদিনে কাজ করছে, তাহলে সেই কাজটা বি কত দিনে করবে, বি 3 দিনে করবে। ঠিক, এবার দেখো এমন একটা কন্ডিশন হলো বা যে এরা যে কাজটা করছিল, বি এইখানে এসেও একটু কাজ করলো, একদিন কাজ করলো এদের সঙ্গে কাজ করলো, তাহলে এদের দুজনার কাজ বির করতে তো অলরেডি 3 দিন লাগছিল। তো এরা যেদিন কাজ করেছে সেদিন বি এদের সঙ্গে এসে কাজ করে গেছে, তাহলে সেই কাজটা যদি এ টোটাল যে কাজটা আছে সেটা করতে গেলে বি তাহলে আরো একটা দিন এক্সট্রা লাগবে, তাহলে বি টোটাল কত দিন লাগছে, 4 দিন লাগছে। ধরো আমি ভালো করে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো একটা জায়গাতে ইট রয়েছে, ঠিক আছে, তো এ আমি মনে করলাম যে 10টা ইট আনতে পারে, বি মনে করলাম 5টা ইট আনতে পারে, আর সি মনে করলাম 3টে ইট আনতে পারে। দাঁড়াও কাল ইকুয়েশন মিলিয়ে করি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। 15, আচ্ছা, সি মনে করলাম এখান থেকে আমরা 5টা ইট আনতে পারি। ঠিক, তাহলে দেখো এ আর সি যদি একসাথে কাজ করে, এ আর সি কাজ করে একদিন, তাহলে এরা দুজনা মোট কত ইট আনবে, এরা টোটাল 15টা ইট আনবে। এই 15টা ইট আনতে বির কতদিন সময় লাগছে, বির 5 দিন সময় লাগছে। আচ্ছা, এবার দেখো যে যদি এ প্লাস বি প্লাস সি একসাথে মিলিত হয়ে কাজ করে, তাহলে কতগুলো ইট আনতে পারবে, ইট আনতে পারবে টোটাল হচ্ছে 20টা। তাহলে বির এই 20টা ইট আনতে গেলে কতদিন সময় লেগে যাবে, বির আরো একদিন এক্সট্রা লাগবে। এখানে তো লাগছিল অলরেডি 3 দিন, যে মানে 15টা ইট আনতে, 20টা ইট আনতে কতদিন লাগবে, আরো একদিন এক্সট্রা লাগবে। তাহলে মানে বির এই ক্ষেত্রে কতদিন লাগছে, 4 দিন লাগছে, কারণ বি এখানে একদিন এক্সট্রা কাজ করার জন্য এখানে বির তোমার কাজের একদিন বেড়ে যাচ্ছে। তাহলে এইখানে আমরা এ প্লাস বি প্লাস সি ইজিক্যাল টু যদি একদিন ধরি, একদিনে কাজটি করে, তাহলে সেই কাজটি বি কত দিনে করবে, 4 দিনে করবে। ঠিক তেমন ভাবে এইখানে সি এ প্লাস বি এর কত দিনে করছিল, একদিনে যে কাজটা করছিল সি, সেই কাজটা করছিল 2 দিনে। তাহলে এর সঙ্গে যদি সি কে অ্যাড করে দিই, তাহলে এ কত দিনে করবে, আরো একটা দিন সেই কাজটা করতে এক্সট্রা লেগে যাবে, তাহলে লেগে যাচ্ছে 3। তাহলে এই এক কত সময়, এক সমান সমান কত বলেছে, 10, তাই তো, এ প্লাস বি প্লাস সির কত দিন লাগে, 10 দিন। তাহলে এক রিপ্রেজেন্ট করছে 10কে, তাহলে 4 রিপ্রেজেন্ট করবে কতকে, 40কে, 3 রিপ্রেজেন্ট করবে কতকে, 3 রিপ্রেজেন্ট করবে 30কে। তাহলে এদের এলসিএম কত হয়ে যাবে, 120। তাহলে বির এফিসিয়েন্সি কত পেয়ে যাব, 3, সির এফিসিয়েন্সি কত পেয়ে যাব, 4, আর এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি কত পেয়ে যাব, এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি পেয়ে যাব হচ্ছে 12। তাহলে দেখো এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা 12 পেয়ে গেছি, এখানে বির হচ্ছে 3 আর সির হচ্ছে 4, তার মানে এর কত, এর এফিসিয়েন্সি হচ্ছে আমাদের 5। তাহলে 120টি কাজ করতে এর কতদিন সময় লাগবে, এটাকে 5 দিয়ে ভাগ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসছে 24। ঠিক আছে, এটা সত্যি খুব ভালো অঙ্ক ছিল। ঠিক আছে, তারপরে কোশ্চেনটা দেখো, কি ব্যাপার, পেনে কাজ করছে না আজকে, এসছে বাবা, ল্যাগ করছে। একত্রিশেরটা ছিল, 32এরটা দেখো কি বলছে, দেখো এখানে পি দৈনিক 8 ঘন্টা কাজ করে একটি কাজ 12 দিনে শেষ করে, কিউ একই কাজ দৈনিক 10 ঘন্টা কাজ করে 8 দিনে শেষ করে। আচ্ছা, তার মানে পি কাজটি করতে টোটাল কত ঘন্টা সময় লাগছে, দেখো
12 গুণ 8 ঘন্টা সময় লাগছে, আমি ঘন্টায় কনভার্ট করে নিয়েছি। আর কিউ এর সেই কাজটি করতে কত ঘন্টা সময় লাগছে দেখো, টোটাল 80 ঘন্টা সময় লাগছে। তাহলে এখানে কি বলছে, পি এবং কিউ উভয় একসাথে দৈনিক 8 ঘন্টা কাজ করলে কত দিনে কাজটি কমপ্লিট হবে। তাহলে দেখো এদের লসাগুটা কত হয়ে যাচ্ছে, দেখো লসাগুটা হয়ে যাবে হচ্ছে, এখান থেকে দেখো 8 কমন রয়ে গেছে, এইখান থেকে 2, 5 আর 6, এটাই তো আসবে এদের এলসিএম, তাই তো। তাহলে এটা দেখো কত হচ্ছে, দেখো 5 আর এটা হচ্ছে আমাদের কত 6। তাহলে এরা দুইজনা যদি একসঙ্গে কাজ করে তো টোটাল এফিসিয়েন্সি কত হচ্ছে 11, তাই তো। আচ্ছা এদের গুণ করলে কত হচ্ছে দেখো, 5 গুণ 10, 6 48, 6 48, তাই তো। হ্যাঁ, তাহলে কত হয়ে যাচ্ছে 480/11, এত ঘন্টা লাগছে পি প্লাস কিউ এর। আচ্ছা এবার পি প্লাস কিউ প্রতিদিন কয় ঘন্টা করে কাজ করছিল, 8 ঘন্টা করে কাজ করছিল। তাহলে এটাকে যদি আবার 8 দিয়ে ভাগ করে দিই, 8 দিয়ে ভাগ করা মানে কি, এটার সঙ্গে 8 দিয়ে গুণ করে দিলাম, তাই তো। তাহলে কত হয়ে গেল দেখো, 6 8 48, তার মানে 60/11 ডে সময় লাগছে। তাহলে এটাকে যদি ভাঙি কত পাবো দেখো, 5 11 55, 5 পূর্ণ 5/11 ডে। তাহলে কোনটা অ্যান্সার হচ্ছে, অপশন এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেনটা দেখো, তারপরে কোশ্চেনটা বলছে এ এবং বি একটি কাজ একসাথে 12 দিনে, বি এবং সি একসাথে কাজটি 8 দিনে, এ এবং বি একসাথে কাজটি 16 দিনে সম্পূর্ণ করে। তাহলে কি বলছে, এ বি এবং সি একসাথে মোট কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে। দেখো এ প্লাস বি একসাথে কাজটি কত দিনে করছে, 12 দিনে। বি প্লাস সি একসাথে কাজটি করছে 8 দিনে, এ প্লাস সি একসাথে কাজটি করছে 16 দিনে। আচ্ছা এদের এলসিএম কত হয়ে যাচ্ছে, 24। তাহলে এদের এফিসিয়েন্সি এ প্লাস বির এফিসিয়েন্সি কত, 2, বি প্লাস সির এফিসিয়েন্সি কত, 3, আচ্ছা 24 বলছি, সরি 48, এদের এলসিএম হচ্ছে 48। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি কত হচ্ছে 4, বি প্লাস সির এফিসিয়েন্সি কত হচ্ছে 6, আর এ প্লাস সির এফিসিয়েন্সি কত হচ্ছে 3। আচ্ছা এবার দেখো এইখান থেকে যদি এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি বের করি, এ প্লাস বি প্লাস বি প্লাস সি প্লাস এ প্লাস সি ইজিক্যাল টু 4 যোগ 6 যোগ 3। আচ্ছা এবার দেখো এখানে দুটো এ আছে, সরি দুটো বি, দুটো এ আর দুটো সি। তাহলে এখান থেকে লিখতে পারি 2a প্লাস 2b প্লাস 2c ইজিক্যাল টু, এটা কত হয়ে যাচ্ছে দেখো 13। তার মানে এ প্লাস বি প্লাস সি কত হচ্ছে দেখো, এখান থেকে এ প্লাস বি প্লাস সি 2 কমন রয়ে গেছে, তার মানে এখানে কত হচ্ছে 13/2, 13/2। তাহলে এখানে কি বলছে যে এ প্লাস বি প্লাস সি কত দিনে কাজটি করতে পারবে, তাহলে এই 48কে ভাগ করবে কত দিয়ে, 13/2 দিয়ে। তার মানে এখানে 2/13 করে দিলাম, তাই তো, ভাগের পরিবর্তে গুণ করে দিলাম পাল্টে। তাহলে এটা কত হয়ে যাচ্ছে, 48 দুগুণ হচ্ছে 96/13। তাহলে দেখো 7 13 কত হয় 91, 7 পূর্ণ 5/13 দিন সময় লাগবে। তাহলে কোনটা অ্যান্সার হয়ে গেল, 7 পূর্ণ 5/13, অপশন ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেনটা দেখো কি বলছে, তারপরে কোশ্চেনটা বলছে এ একটি কাজ 4 ঘন্টায়, বি এবং সি একসাথে 3 ঘন্টায় এবং 3 ঘন্টায়, এ এবং সি একসঙ্গে 2 ঘন্টায় করতে পারে। এ ক ঘন্টায় করছে 4 ঘন্টায়, বি প্লাস সি কাজটি করছে 3 ঘন্টায়, আর এ প্লাস সি কাজটি করছে 2 ঘন্টায়। তাহলে এখান থেকে বলছে যে বি একা কাজটি কত সময় করতে পারবে, তাই তো। তাহলে এদের এলসিএম কত হয়ে যাবে দেখো 12। তাহলে এর এফিসিয়েন্সি কত 3, বি প্লাস সির এফিসিয়েন্সি কত 4,
এ প্লাস সির এফিসিয়েন্সি কত 6। দেখো এ প্লাস সি ইজিক্যাল টু কত হচ্ছে 6, আর এখানে এর ভ্যালুটা কত, এর ভ্যালুটা হচ্ছে আমাদের 3, তাহলে এখান থেকে সির এফিসিয়েন্সি কত দাঁড়াচ্ছে, সির এফিসিয়েন্সি দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের 3। ঠিক, তাহলে দেখো এখানে বি প্লাস সি ইজিক্যাল টু এদের এফিসিয়েন্সি কত 4, সির এফিসিয়েন্সি বেরিয়ে গেছে 3, তাহলে বির এফিসিয়েন্সি কত 1, তাহলে বির কতদিন সময় লাগবে 12/1 ইজিক্যাল টু কত 12 ঘন্টা। তাহলে অপশন সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেনটা দেখো কি বলছে, তারপরে কোশ্চেনটা বলছে এ এবং বি একটি কাজ 8 দিনে, বি এবং সি একটি কাজ 12 দিনে করতে পারে, এ বি এবং সি একসাথে কাজটি 6 দিনে করতে পারে, তাহলে এ এবং সি একসাথে কাজ কত দিনে করতে পারবে। দেখো এ প্লাস বি একটি কাজ কদিনে করছে 8 দিনে, বি প্লাস সি একটি কাজ করছে কত দিনে 12 দিনে, আর এ প্লাস বি প্লাস সি কাজটি কত দিনে করছে 6 দিনে, তাহলে এদের এলসিএম কত হয়ে যাচ্ছে 24। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি কত হচ্ছে 3, বি প্লাস সির এফিসিয়েন্সি কত 2, এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি কত হচ্ছে 4। এখানে কি বলছে এ প্লাস সি কত দিনে করতে পারবে, তাই তো এ প্লাস সি। আচ্ছা দেখো এখানে দেখো এ প্লাস বি প্লাস সি কত দিনে করছে 4 দিন, এ প্লাস বি প্লাস সি এটা করছে 4 দিনে, আর এ প্লাস বি কত দিনে করছে 3 দিনে, এ প্লাস বি এটা কত দিনে করছে এটা 3 দিনে, তাহলে সির এফিসিয়েন্সি কত দাঁড়িয়ে যাচ্ছে এখান থেকে 1, তাহলে সির এফিসিয়েন্সি কত পেয়ে গেলাম আমরা 1। ঠিক, আচ্ছা এবার দেখো সির এফিসিয়েন্সি পেয়ে গেলাম, তাহলে এইখানে দেখো বি এ প্লাস বি প্লাস সি ইজিক্যাল টু কত ছিল 4, এখানে বি প্লাস সি এদের এফিসিয়েন্সি কত 2, তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত দাঁড়িয়ে গেল, এর এফিসিয়েন্সি দাঁড়িয়ে গেল হচ্ছে 2, এর এফিসিয়েন্সি বি প্লাস সি কত আছে 2, তাহলে এর এফিসিয়েন্সি কত দাঁড়িয়ে গেল, এর এফিসিয়েন্সি দাঁড়িয়ে গেল হচ্ছে আমাদের 2। ঠিক, তাহলে আমার এ প্লাস সি একসাথে কাজ করছে, এর এ প্লাস সি, তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 2 আর সির এফিসিয়েন্সি কত 1, তাহলে এ প্লাস সির এফিসিয়েন্সি কত 3, টোটাল কাজ কত ছিল 24, তাহলে 24/3 করলে কত হয় 3 8 24, তাহলে এ প্লাস সি কত দিনে কাজটি কমপ্লিট করতে পারবে 8 দিনে কাজটি কমপ্লিট করতে পারবে। ঠিক আছে, তাহলে দেখো 35 নাম্বার কোশ্চেন পর্যন্ত সলভ হয়ে গেল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কোন কোশ্চেনে প্রবলেম বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে আমি সেটা নেক্সট ক্লাসে সলভ করে দেব। আর দেখো এটা যেহেতু আমি একটা বই সলভ করাচ্ছি, আই হোপ এই বইটা যারা সলভ করছো তারা কম বেশি আগে এই কোশ্চেনগুলো করেছো, মানে এই কনসেপ্ট ক্লিয়ার আছে। ঠিক আছে, আর যাদের দেখো কনসেপ্টে প্রবলেম রয়েছে, আমি এই চ্যাপ্টারগুলো না একটু ফ্রি হলেই আমি এই চ্যাপ্টার ধরে ধরে কনসেপচুয়াল কোশ্চেন শুরু করব। ঠিক আছে, আর সামনে যেহেতু রেলওয়ের পরীক্ষা রয়েছে, রেলওয়ের ঠিক আছে ভ্যাকান্সি বের হচ্ছে, অবশ্যই কনসেপচুয়াল রেলওয়েকে ফোকাস করে এবং এসএসসি কে ফোকাস করে আমি ক্লাস শুরু করব। ঠিক আছে, আমি তোমাদেরকে বলেছিলাম 1K কমপ্লিট হয়ে যাবে তারপরেই আমি এই ক্লাস শুরু করব। ঠিক আছে, তো প্রত্যেকটা মানুষের টার্গেট থাকে, আমার টার্গেট রয়েছে 1K কমপ্লিট হবে তবেই শুরু করব। ঠিক আছে, যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি ক্লাস শুরু করব। ঠিক আছে, তাহলে আজকের মতো এটুকুই থাক।